हेलो स्टूडेंट्स, माध्यमिक स्टाडी पॉइंट चैनल सकल के स्वागत जाना। आज के कोषे दिखी 13 अर्थात भेद चैप्टार्टी सम्पर्क आलोचना करब। हमारे चार्टे भिडियो इतिमदे आपलोड करा, आज के पंचम भिडियो। तो चलो भिडियो शुरू करा जा। कोषे दिखी 13 भेद चैप्टारे हमारे 196 पेजे 12 दाग पर्त करा, आज के 197 13 दागर अंक के परपर सल्व करब। वीडियो लाइक कमेंट और शेयर करार दायित्व अपने, तब अवश्य लाइक शेयर और कमेंट करूँ जाते हमार वीडियो आरो उन्नत है, एवं सब्सक्राइब करूँ चैनल के परवर्ती आरो वीडियो पावर। 13 नम्बर क्वेश्चन, चुंगे आयतन भूमिर व्यासार्धेर दैर्घ्यर वर्गेर एवं उच्चतार संगे जौगिक भेदे आछे। दुटी चुंगेर भूमिर व्यासार्धेर दैर्घ्यर अनुपात 2:3 एवं तादेर उच्चतार अनुपात 5:4 होले ओदेर आयतनेर अनुपात निर्णय करी। एखाने दुटो जिनिस बोले दीछे जे चोंगेर आयतनटा व्यासार्धेर वर्गेर संगे समानुपाते आछे आर जौगिक भेदेर संगे उच्चतार संगे समानुपाते आछे। दिये व्यासार्धेर वर्ग एवं उच्चतार जौगिक भेदेर संगे ए किन्तु समानुपाते आछे सेटा देखते हबे। कोश्चने जे तीनटे जिनिस बोले देया आछे से तीनटे जिनिस प्रथमे धरे नेब। जे धरी आयतन के भि दिए, आयतन समान भि घन एकक, व्यासार्ध समान आर एकक एवं उच्चता समान एच एकक। ये तीनटे जिनिस आमरा धरे निलाम, जे व्यासार्ध आयतन और उच्चता धरे निलाम। किन्तु कोश्चेने बला आछे ये आयतनटा व्यासार्धेर वर्ग एवं उच्चता दुजनार संगे जौगिक भेदे आछे, ताहले भि समानुपातिक आर स्कोयार एच। एखान थेके जदि आमि समानुपातटा तुली ताहले भि समान के आर स्कोयार एच, जेखने केटा हलो के अशून्य भेद ध्रुवक। एबार प्रथम क्षेत्र बोले दीचे जे व्यासार्धे दैर्घ्यर अनुपात 2:3, तहले सेटा लिखे नेब भूमिर व्यासार्धेर अनुपात समान हे 2:3 और उच्चतार अनुपात दी दीजिए 5:4। एबार जेहेतु व्यासार्धेर अनुपात 2:3 दीजिए, तहले आमी धरे निची धरी प्रथम चोंगेर व्यासार्ध समान हे 2r और द्वितीय चुंगेर व्यासार्ध 3r धरे निचि। 2:3 दीजिए, तो एक 2r धरलाम एक 3r धरलाम और प्रथम चुंगेर उच्चता धरे निलाम 5h धरे निलाम और द्वितीय चुंगेर उच्चता धरे निलाम समान 4h। ठीक है, एगुलो धरे निलाम। देखो एखाने एइटा होच्छे मेन सूत्र, भि समान के आर स्कोयार एच। एबार प्रथम चोंगेर व्यासार्ध पे गेछि, प्रथम चोंगेर उच्चता पे गेछि, ताहले प्रथम चोंगेर आयतन कत हबे? प्रथम चोंगेर आयतनेर सूत्र जे पा एइ सूत्रते बसाबो, माने के आर स्कोयारेर जायगा बसाबो 2r² और एच एर जायगा बसाबो 5h। ताहले एइटा क्यालकुलेशन करले हये जाबे, एइ 2r² हये जाबे के इंटू 4r² इंटू 5h, मान 5×4=20 के आर स्कोयर एच घन एकक। এটা হয়ে গেল প্রথম চোঙের আয়তন। তেমনি দ্বিতীয় চোঙের আয়তনটা কত হবে দেখে নিচ্ছি। দ্বিতীয় চোঙের আয়তন একইভাবে এই সূত্রতেই বসাবো, কে আর স্কোয়ারের জায়গায় এখানে বসাবো 3r² আর এইচের জায়গায় বসাবো 4h। তার মানে কে এখানে হয়ে যাবে 3r² হয়ে যাবে 9r²
মানে তিন স্কোয়ার হচ্ছে নয়, আর আর স্কোয়ার তো আর স্কোয়ার, আর ফোর এইচ, তাহলে চার নয় ছত্রিশ কে আর স্কোয়ার এইচ ঘন একক। এটা হয়ে গেল দুটো চোঙের আয়তন। এবার এই দুটো চোঙের আয়তনের অনুপাত বলেছে, তাহলে অতএব আয়তনের অনুপাত কত হবে, এইটা ইজ টু এইটা, তাহলে সমান টোয়েন্টি কে আর স্কোয়ার এইচ ইজ টু থার্টি সিক্স কে আর স্কোয়ার এইচ। তাহলে কে আর স্কোয়ার এইচ চলে গেলে টোয়েন্টি ইজ টু থার্টি সিক্স। এটা যদি কাটাকাটি করা হয় তাহলে এখানে দুই দিয়ে কাটবে, চার দিয়েও কাটবে, চার দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, আর চার নয় ছত্রিশ, ফাইভ ইজ টু নাইন হচ্ছে এই কোশ্চেনের সঠিক উত্তর। এরপরে চোদ্দো নম্বরের কোশ্চেন, পাঁচ লাখ গ্রামের কৃষি সমবায় সমিতি একটি ট্রাক্টর ক্রয় করেছে, আগে সমিতির চব্বিশশো বিঘা জমি পঁচিশটি লাঙল দিয়ে চাষ করতে ছত্রিশ দিন সময় লাগতো। তাহলে চব্বিশশো বিঘা, দু হাজার চারশো বিঘা জমি, পঁচিশটি লাঙল ছিল আর ছত্রিশ দিন সময় লাগতো। এখন অর্ধেক জমি কেবল ট্রাক্টরটি দিয়ে তিরিশ দিনে চাষ করা যায়, ঠিক আছে। অর্ধেক জমি মানে চব্বিশশো জমি ছিল আগে আর এখন অর্ধেক হয়ে গেছে, তখন বারোশো জমি ট্রাক্টর দিয়ে, শুধুমাত্র ট্রাক্টর দিয়ে তিরিশ দিনে চাষ করা যায়। তাহলে একটি ট্রাক্টর কয়টি লাঙলের সমান চাষ করে তা ভেদদত্ত প্রয়োগ করে নির্ণয় করে, এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে তিনটে জিনিস আছে, সেই তিনটে জিনিস আমি ধরে নেব, ধরি জমির পরিমাণ কে এ ধরলাম আমি, লাঙলের সংখ্যা কে বি ধরলাম, আর দিনের সংখ্যাকে সি ধরলাম। তিনটে জিনিস আমি ধরে নিলাম, জমির পরিমাণকে এ, লাঙলের সংখ্যাকে বি এবং দিনের সংখ্যাকে সি ধরে নিলাম। এরপর আমরা জানি লাঙলের সংখ্যা বাড়লে জমি বেশি চাষ করবে, আর লাঙলের সংখ্যা কমলে জমি কম চাষ করবে। তাই যেহেতু লাঙলের সংখ্যা ও জমির পরিমাণ সরল ভেদে আছে, যখন দিন সংখ্যা স্থির, মানে বলতে চাইছে যদি লাঙলের পরিমাণ বাড়লে জমির পরিমাণ বেশি চাষ হবে, আর লাঙলের পরিমাণ কমলে, লাঙলের সংখ্যা কমলে জমি কম চাষ হবে। তাই লাঙলের সংখ্যা জমির পরিমাণ সরল ভেদে আছে, যখন দিন সংখ্যা স্থির। তাহলে আমরা লাঙলের সংখ্যা ধরেছিলাম বি, আর জমির পরিমাণ ধরেছিলাম এ, তাহলে বি সমানুপাতিক এ যখন সি স্থির। এটা একটা মানে সম্পর্ক হয়ে গেল। এবার যেহেতু লাঙলের সংখ্যার সঙ্গে ও দিন সংখ্যা ব্যস্ত ভেদে আছে, যখন জমির পরিমাণ স্থির, কেন ব্যস্ত ভেদে আছে, কারণ লাঙলের সংখ্যা যদি বেশি হয় তাহলে দিন কম লাগবে চাষ করতে, আর লাঙলের সংখ্যা যদি কম হয় তাহলে দিন বেশি লাগবে। অতএব লাঙলের সংখ্যা আর দিন সংখ্যা ব্যস্ত ভেদেই আছে, যখন জমির পরিমাণটা স্থির, ঠিক আছে। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা বি সমানুপাতিক ওয়ান বাই সি যখন এ স্থির, ঠিক আছে। এই দুটো সম্পর্ক আমরা পেয়ে গেলাম, এই দুটো সম্পর্ক থেকে আমরা যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করব, যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই কি পাব, এই বি বি সমানুপাতিক এ বাই সি যখন সি ও এ পরিবর্তনশীল, ঠিক আছে। এইটা পেয়ে গেলাম আমরা, যে এইটাকে আমরা কে দিয়ে তুলব, তাহলে বি সমান হয়ে যাবে কে এ বাই সি, যেখানে কে অশূন্য ভেদ দেব, এবার প্রথম ক্ষেত্রে দেওয়া আছে
জমির পরিমাণ চব্বিশশো বিঘা দেওয়া আছে, তাহলে এ সমান চব্বিশশো, বি সমান লাঙ্গল সংখ্যা দেওয়া আছে পঁচিশটি, আর সি সমান দেওয়া আছে দিন সংখ্যা ছত্রিশ দিন। এগুলো সব প্রদত্ত, ঠিক আছে, দেওয়াই আছে। তো এইগুলো যদি বসিয়ে দিই এখানে, তাহলে এখানে হবে বি এর জায়গায় বলছে পঁচিশ সমান কে, এ এর জায়গায় বলছে চব্বিশশো, আর সি এর জায়গায় বলছে ছত্রিশ। এখান থেকে যদি কে এর মান বার করি, কে সমান হয়ে যাবে পঁচিশ গুণিত থার্টি সিক্স বাই চব্বিশশো। এটা কাটাকাটি করলে হবে বারো, বারো দিয়ে কাটলে বারো তিনে চৌত্রিশ, আর বারো দুশো, আর পঁচিশকে দুশো দিয়ে কাটলে আট, তাহলে কে এর মান হয়ে যাচ্ছে তিন বাই আট, থ্রি বাই এইট। এবার এই কে এর মানটা এই এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, অতএব এক থেকে পায় কি পাচ্ছি, বি সমান হয়ে যাচ্ছে কে এর জায়গায় বসিয়ে দেবো, তাহলে এবার কে এর মানটা বসিয়ে দেবো তিন বাই আট এ সি, ঠিক আছে, এ বাই সি। এটা দু নম্বর সমীকরণ নাম দিলাম, দু নম্বর সমীকরণ। এবার কোশ্চেনে বলে দিচ্ছি অর্ধেক জমি মানে এ সমান, এখন এ সমান বলে দিয়েছে চব্বিশশো বাই দুই, মানে অর্ধেক জমি বলেছে মানে বারোশো বসাবো, আর এখানে দিন সংখ্যা বলেছে তিরিশ দিন, তাহলে সি সমান তিরিশ বসাবো, বসিয়ে পাই তাহলে কি পাবো, এখানে বি এর জায়গায় এই দু নম্বর সমীকরণে বসিয়ে দিই, তাহলে তিন বাই আট তো ছিলই, এ এর মান দিয়ে দিয়েছে বারোশো, তাহলে এর জায়গায় বারোশো বসিয়ে দিলাম, আর এখানে সি এর মান দিয়ে দিয়েছে তিরিশ, তিরিশ বসিয়ে দিলাম, তাহলে তিন দশে তিরিশ, দশের সঙ্গে এটা কেটে গেল, আর একশো কুড়ি বাই আট এখানে পনেরো দিয়ে কেটে গেল, তাহলে এখানে বি সমান বেরিয়ে গেল পনেরো। তাহলে পনেরোটি লাঙল দিয়ে তিরিশটি জমি চাষ করা যায়, আর কটা ট্র্যাক্টর কিনেছিল, যেহেতু একটাই ট্র্যাক্টর কিনেছিল তাই পনেরোটি লাঙল একটি ট্র্যাক্টরের সমান, তাহলে এটাই লিখে দিতে, অতএব একটি ট্র্যাক্টর পনেরোটি লাঙলের সমান চাষ করে, এটাই এই কোশ্চেনের সঠিক উত্তর। এরপরে পনেরো তাকের কোশ্চেন, গোলকের আয়তন তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে পরিবর্তিত হয়, মানে আয়তনটা ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে আছে, আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্র, পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরলভেদে আছে, তাহলে গোলকের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল সেটা ব্যাসার্ধের বর্গের সঙ্গে সরলভেদে আছে, যে প্রমাণ করি যে গোলকের আয়তনের বর্গ পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরলভেদে আছে, মানে গোলকের আয়তনের বর্গটা পৃষ্ঠতলের ক্ষেত্রফলের কিউবের সঙ্গে ঘনের সঙ্গে সরলভেদে আছে প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দুটো জিনিস বলে দিচ্ছি, আয়তনটা ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে আছে, আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা ব্যাসার্ধের বর্গের সঙ্গে সরলভেদে আছে। কোশ্চেনটা করার আগে তিনটি জিনিস ধরে নিতে হবে, গোলকের ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি আর একক, গোলকের আয়তন সমান হচ্ছে ভি ঘন একক, আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান ধরে নিচ্ছি এ বর্গ একক। এগুলো সব আমি ধরে নিলাম, ঠিক আছে। এবার কোশ্চেন অনুযায়ী এইটা এর ত্রিঘাতের সঙ্গে সলভেদে আছে, সেটা লিখে নেব একবার, আয়তন ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে আছে, তাহলে আমরা কী লিখতে পারি, ভি সমান সমানুপাত, ভি সমানুপাত আর কিউ, ত্রিঘাতের সঙ্গে সলভেদে আছে, এখান থেকে আমরা যদি ভি সমান বার করি তাহলে কে ওয়ান আর কিউ লিখতে পারি, ঠিক আছে, এখানে কে ওয়ানটা অশূন্য ভেদ দেবো, আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল ব্যাসার্ধের বর্গের সঙ্গে সরলভেদ আছে, আছে, তাহলে আমরা লিখতে পারি এ সমানুপাতিক আর স্কোয়ার, এখান থেকে এ সমান কে টু আর স্কোয়ার লিখতে পারি,
এখানে পাশে লিখে দিচ্ছি যে K1 K2 অশূন্য ভেদ্যবক, এটা লিখতেই হবে, ঠিক আছে। দুটো জিনিস আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে ভি সমান K1 RQ আর A সমান হচ্ছে K2 RQ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই আয়তনের বর্গের সঙ্গে এই ক্ষেত্রফলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের কিউব সরল বেধ আছে, এটা প্রমাণ করতে হবে। তাহলে আপনারা এটা প্রমাণ করার আগে প্রথমে ভি স্কোয়ার বাই এ কিউব বার করে নিই। ভি স্কোয়ার বাই এ কিউবের মান কত হবে? ভি স্কোয়ার মানে ভি এর মানটা কত আছে? K1 RQ তার স্কোয়ার, আর নিচে এ কিউব মানে এইটার কিউব, K2 RQ আর স্কোয়ার তার কিউব। তাহলে এটা ক্যালকুলেশন করলে এখানে হয়ে যাবে K1 স্কোয়ার R^6, আর নিচে হয়ে যাবে K2 স্কোয়ার K2 কিউব R^6। R^6 কেটে যাবে, তাহলে পড়ে থাকবে K1 স্কোয়ার বাই K2 কিউব। এটা একটা অশূন্য ধ্রুবক, এটা একটা ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমরা কী পেলাম? ভি স্কোয়ার বাই এ কিউব সমান হচ্ছে একটা ধ্রুবক, অতএব আমরা বলতে পারি ভি স্কোয়ার সমানুপাতিক এ কিউ, অর্থাৎ আয়তনের বর্গের সঙ্গে ক্ষেত্রফলের ঘন সরল ভেদে আছে। লিখে দেবো, অতএব আয়তনের বর্গের সঙ্গে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘন সরল ভেদে আছে, এটা লিখে দিলাম, ঠিক আছে। এটাই কোশ্চেনের সঠিক উত্তর। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তরধর্মী প্রশ্ন অর্থাৎ বহু বিকল্পীয় প্রশ্ন দিকে এগোব। এক নম্বর কোশ্চেন আছে, এক্স সমানুপাতিক 1/y হলে এই চারটের মধ্যে কোনটা সত্য? 16 এর একের কোশ্চেনটা দেওয়া আছে এক্স সমানুপাতিক 1/y। তাহলে ভালোই বোঝা যাচ্ছে এখান থেকে যদি তোলা হয় তাহলে এক্স সমানুপাতিক এক্স সমান হয়ে যাবে K/y, কি এটা অশূন্য ভেদ্যবক, ঠিক আছে। তাহলে আমরা গুণ করে যদি এই ধারে এক্স ওয়াই সমান হয়ে যাবে K, যেটা হচ্ছে অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। তাহলে আমরা কে কী পেয়ে গেলাম? এক্স ওয়াই সমান অশূন্য ধ্রুবক পেয়ে গেলাম। তার মানে এটা কোন কোশ্চেনটা সঠিক উত্তর? অপশান D রাইট অ্যান্সার। এরপরে কোশ্চেন, যদি এক্স সমানুপাতিক ওয়াই হয় তখন কোনটা সত্য হবে সেটা দেখতে হবে। 2 কোশ্চেন দেওয়া আছে এক্স সমানুপাতিক ওয়াই, তাহলে এখান থেকে আমরা এক্স সমান KY লিখতে পারি, কে এটা হচ্ছে অশূন্য ধ্রুবক, এটা কিন্তু লিখতেই হবে অশূন্য ধ্রুবকটা। তাহলে এবার দুদিকেই স্কোয়ার করে দিলাম, এক্স স্কোয়ার সমান হয়ে যাবে K^2 y^2। তাহলে এক্স স্কোয়ার K^2টা একটা ধ্রুবক, তাহলে এক্স স্কোয়ার সমানুপাতিক Y^2, অর্থাৎ অপশান D রাইট অ্যান্সার। এরপরে কোশ্চেন, এক্স সমানুপাতিক ওয়াই এবং ওয়াই সমান 8 যখন এক্স সমান 2, ওয়াই সমান 16 হলে এক্স এর মান কত? তাহলে এটা দিয়ে দিয়েছে আর প্রথম দুটো মান দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে ওয়াই সমান 16 হলে এক্স এর মান এই চারটের মধ্যে কোনটা হবে। কোশ্চেনে দিয়েছে এক্স সমানুপাত ওয়াই, এটা দিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান KY, কে হচ্ছে অশূন্য ধ্রুবক, ঠিক আছে, কে হচ্ছে অশূন্য ধ্রুবক। এরপর আমরা প্রথমে মান দেওয়া আছে ওয়াই সমান 8 যখন এক্স সমান 2, এই মানটা দেওয়া আছে। তাহলে এখানে বসিয়ে দিই যদি, তাহলে এক্স সমান 2 বসিয়ে দিলাম আর ওয়াই সমান 8 বসিয়ে দিলাম, তাহলে এখান থেকে কে এর মান বেড়ে যাবে 2/8, অর্থাৎ কে এর মান বেড়ে যাবে 1/4। এবার এই 1/4টা যদি বসিয়ে দিই এই সমীকরণটায়, তাহলে অতএব এক্স সমান হয়ে যাবে 1/4 y, এটা বেরিয়ে গেল এই সমীকরণটা। এবার কোশ্চেনে বলে দিয়েছে যে এখন ওয়াই সমান 16 বসাতে হবে, ওয়াই সমান 16 যদি বসায় তাহলে এক্স সমান হয়ে যাবে 1/4 × y, জায়গায় 16 বসিয়ে দিলাম 16, তাহলে 4 দিয়ে কেটে গেল, তাহলে এক্স এর মান হয়ে গেলো 4। এটাই চেয়েছে এক্স এর মান কত হবে? 4, অর্থাৎ অপশান B রাইট অ্যান্সার। তারপরে কোশ্চেন,
एक समानुपातिक वाई स्क्वायर एवं वाई समान फोर एक समान एट ये दीजिए प्रथम क्षेत्र दिए बोले एक समान 32 हम वाई धनात्मक मान को चार्टर मध्य को देखे नब क्वेश्चन बला आछे एक समानुपातिक वाई स्क्वायर ताहले एखान थेके आपनि समानुपात तुलले एक समान के वाई स्क्वायर हबे जेखाने के अशून्य भेद ध्रुवक एटाओ लिखते हबे लिखे दिलाम ठीक आछे। एरपर प्रथम क्षेत्रे बोलेछे प्रदत्त कि बोले दीजिए वाई समान फोर और एक समान एट बोले दीजिए ये जी बसाय प्रथम समीकरणटा एक समान एट और वाई समान हे फोर मान हे फोर स्क्वायर तेल एखान एट समान चार चार षोलो मान षोलो के मान बड़ी जाए आठ बोलो अर्थात के मान बड़ी जाए काटाटी कर दुई बढ़े के मान और दुगुण षोलो एक दुई के मान एक दुईटा समीकरणटा बसिए दिले अतए एक समान हो जाए एक दुई वाई स्क्वायर। एबार सेकेंड क्षेत्र दी दीजिए एन एक समान 32 दी दीजिए एबारे ये बसिए दिले 32 समान वन बाय टू वाई स्क्वायर तेल एखे जदि ये कोणाकोणी गुण है तेल वाई स्क्वायर समान हो जाए 32 64 तेल से वाई समान बेड़े जाए रूट ओवर 64 वाई समान 8 जेहेतु धनात्मक मान नीते बोले तई शुद्ध 8टा नहीं जदि किछु ना बोलतो ताहले प्लस माइनस 8 नितम अर्थात अपशन बी राइट आंसर। एरपर क्वेश्चन जदि वाई माइनस जेड समानुपात 1 बाय एक्स जेड माइनस एक्स समानुपात 1 बाय वाई एवं एक्स माइनस वाई समानुपात 1 बाय जेड है ताहले भेद तीनटी भेद ध्रुवकेर समष्टि कोनटा हबे तीनटे भेद ध्रुवकेर समष्टि बार करते हबे कोश्चेने बोले दीजिए जे वाई माइनस जेड समानुपातिक 1 बाय एक्स एखान थेके आमरा वाई माइनस जेड समान एटा के वन दिए तुलते हबे के वन बाय एक्स एखान थेके जदि आमरा के वन एर मान बार करी के वन समान ए एक्सटा एर समय एक बार गुण एर समय एक गुण माने एक्स वाई माइनस एक्स जेड के वन एर मान पे गेलाम। एरपर एरकम भाबेई आमरा द्वितीयटा बार करब দ্বিতীয়টা যে জেড মাইনাস এক্স সমান ওয়ান বাই ওয়াই তাহলে এখান থেকে জেড মাইনাস এক্স সমান হয়ে যাবে কে টু বাই ওয়াই সেখান থেকে কে টু এর মান যদি বার করি তাহলে এটা এর সঙ্গে হবে গুণ এর সঙ্গে হবে গুণ তাহলে ওয়াই জেড মাইনাস এক্স ওয়াই এটা হয়ে গেল। আর তৃতীয় ক্ষেত্রে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমানুপাত ওয়ান বাই জেড দেওয়া আছে তাহলে সেখান থেকে এক্স মাইনাস ওয়াই সমান কে থ্রি বাই জেড হবে তাহলে সেখান থেকে কে থ্রি এর মান কত হবে এটার সঙ্গে গুণ মানে এক্স জেড মাইনাস এটার সঙ্গে গুণ ওয়াই জেড ঠিক আছে। এইগুলো হলো এরপর যেহেতু ভেদ ধ্রুবক তিনটে সমষ্টি বলে যায় তাহলে অতএব কে ওয়ান প্লাস কে টু প্লাস কে থ্রি তাহলে এই এই ডান দিকেরগুলো যোগ হবে এইটা মানে এক্স ওয়াই মাইনাস জেড এক্স এই এক্স জেড एक ही बेपारे जेटा जेड एक्स तबु लिखी एक्स जेड और यहाँ वाई जेड माइनस एक्स वाई और यहाँ आज एक्स जेड माइनस वाई जेड एब सब केटे जाए एक्स वाइर संगे एक्स वाई केटे जाए एक्स जेडर संगे एक्स जेड केटे जाए वाई जेडर संगे वाई जेड केटे गए शून्य हो जाए भेद ध्रुवक तीनटे समस्त हो गो शून्य अपशन ए राइट आंसर। एरपर क्वेश्चन सत्य मिथ्या वाई समानुपात वन बाई एक्स होले वाई बाई एक्स समान अशून्य ध्रुवक ये देखते हैं ताहले बी एर एक दागे कोश्चन देवा आछे वाई समानुपात वन बाई एक्स ताहले एखान थेके वाई समान हो जाए के बाई एक्स ठीक है केटा अशून्य ध्रुवक ठीक है केटा होच्छे अशून्य ध्रुवक। এরপর এটা যদি এর সঙ্গে গুণ করা হয় তাহলে এক্স ওয়াই সমান হয়ে যাবে কে মানে অশূন্য ধ্রুবক কিন্তু কোশ্চেনে দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান অশূন্য ধ্রুবক কিন্তু এখানে বেরোচ্ছে এক্স ওয়াই সমান অশূন্য ধ্রুবক কোশ্চেনে দেওয়া আছে ওয়াই বাই এক্স তাহলে এটা হয়ে গেল মিথ্যা।
এর পরে কোশ্চেন দেওয়া আছে এক্স সমানুপাত জেড এবং ওয়াই সমানুপাত জেড হলে এক্স ওয়াই সমানুপাত জেড প্রমাণ করতে হবে। এটা খুবই সোজা, দেখি বলা যাচ্ছে যে এক্স সমানুপাত যদি জেড হয় আর ওয়াই সমানুপাত যদি জেড হয়, তাহলে যৌগিক ভেদের সূত্রানুযায়ী এক্স ওয়াই সমানুপাত জেড হবে, অর্থাৎ এটা সত্য দেওয়া আছে। ঠিক আছে, এরপরে তাকে শূন্যস্থান পূরণ আছে এক্স সমানুপাত ওয়ান বাই ওয়াই এবং ওয়াই সমানুপাত ওয়ান বাই জেড হলে এক্স সমানুপাত কত হবে। এই কোশ্চেনটা সি এর দাগে রাখের আর এই 17 দাগে 3 কোশ্চেনটা একই, এক্স সমানুপাত ওয়ান বাই ওয়াই এবং ওয়াই সমানুপাত ওয়ান বাই জেড হলে এক্স ও জেড এর সঙ্গে সরল ভেদে আছে না ব্যস্ত ভেদে আছে। আমরা এই দুটোর মধ্যে একটা করব, প্রথমটাই করে নেব। প্রথমে দেওয়া আছে 3 দাগের কোশ্চেন সি এর এক দেওয়া আছে এক্স সমানুপাত ওয়ান বাই ওয়াই আর দ্বিতীয় দেওয়া আছে ওয়াই সমানুপাত ওয়ান বাই জেড। তাহলে এখান থেকে আমরা এক্স সমান কে ওয়ান বাই ওয়াই লিখতে পারি আর এখান থেকে আমরা ওয়াই সমান কে টু বাই জেড লিখতে পারি। ঠিক আছে, এখানটা লিখে দিচ্ছি কে ওয়ান কমা কে টু অশূন্য অশূন্য ভেদ ধ্রুব, এটা লিখে দিলাম। এরপর এই ওয়াইয়ের মানটা এইখানে বসাবো, এক একে বসাবো, এক থেকে পাই কি বসাবো, এক সমান কে ওয়ান বাই এই ওয়াইয়ের মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে কে টু বাই জেড। তাহলে এখান থেকে বেরিয়ে যাচ্ছে এক্স সমান এই জেডটা উপরে উঠে চলে যাবে কে ওয়ান বাই কে টু জেড, যেহেতু এইটা একটা ধ্রুবক তাহলে এখান থেকে বলতে পারি এক্স সমান বা জেড। তাহলে এক্স ও জেড কী ভেদ আছে, সরল ভেদ আছে আর এক্স অনুপাত জেড হচ্ছে। এরপরে কোশ্চেন এক্স অনুপাত ওয়াই হলে এক্স টু দি পাওয়ার এন সমানুপাত কোনটা হবে। কোশ্চেনে দেওয়া আছে 2 দাগের কোশ্চেন এক্স অনুপাত ওয়াই দেওয়া আছে, এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান কে ওয়াই, এখানে কেটা অশূন্য ধ্রুবক এটা লিখিয়ে দিই অশূন্য ধ্রুবক। ঠিক আছে, এবার দুদিকেই টু দি পাওয়ার এন করলাম, তাহলে এক্স টু দি পাওয়ার এন সমান কে ওয়াই টু দি পাওয়ার এন, তাহলে এখান থেকে এক্স টু দি পাওয়ার এন সমান কে টু দি পাওয়ার এন ওয়াই টু দি পাওয়ার এন হয়ে যাবে। যেহেতু কে টু দি পাওয়ার এনটা একটা ধ্রুবক, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এক্স টু দি পাওয়ার এন সমান পাত ওয়াই টু দি পাওয়ার এন, তাহলে ড্যাশে হবে ওয়াই টু দি পাওয়ার এন। এরপরে সি এর দাগে 3 কোশ্চেনটা এক্স সমানুপাত ওয়াই এবং এক্স সমানুপাত জেড হলে ওয়াই প্লাস জেড সমানুপাত কী হবে সেটা দেখতে হবে। কোশ্চেনে দেওয়া আছে এক্স সমানুপাত ওয়াই আর একটা দেওয়া আছে এক্স সমানুপাত জেড, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান কে ওয়ান ওয়াই, এখান থেকে যদি ওয়াইয়ের মান বার করি তাহলে ওয়াই সমান হয়ে যাবে এক্স বাই কে ওয়ান। তেমনি এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান কে টু জেড, এখান থেকে আমরা যদি জেডের মান বার করি তাহলে এক্স সমান এই কে টুটা তলায় চলে আসবে এক্স বাই কে টু। এবার আমাকে বার করতে হবে ওয়াই প্লাস জেড, ওয়াই প্লাস জেডের মান কত হবে, ওয়াইয়ের মান আমরা পেয়েছি এক্স বাই কে ওয়ান আর জেডের মান পেয়েছি এক্স বাই কে টু। তাহলে ওয়াই প্লাস জেড সমান এখান থেকে যদি এক্স কমন নেওয়া হয় তাহলে এখানে পড়তে হচ্ছে ওয়ান বাই কে ওয়ান প্লাস ওয়ান বাই কে টু। এই ওয়ান বাই কে ওয়ান প্লাস ওয়ান বাই কে টুটার যেহেতু একটা ধ্রুবক, তাহলে ওয়াই প্লাস জেড সমানুপাত এক্স, তাহলে ড্যাশে হবে শুধু এক্স। এখানে কে ওয়ান কে টু অশূন্য ভেদ ধ্রুবকটা লিখি না, এখানে লিখে নিতে হবে। এরপরে 17 দাগের একের কোশ্চেন এক্স সমানুপাত ওয়াই স্কোয়ার এবং ওয়াই সমান টু এ যখন এক্স সমান এ হয় এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করি। কোশ্চেনে দেওয়া আছে 17 দাগের একের কোশ্চেন এক্স সমানুপাত ওয়াই স্কোয়ার দেওয়া আছে, তো এখান থেকে আমরা এক্স সমান কে ওয়াই স্কোয়ার লিখতে পারি, যেখানে কেটা অশূন্য ধ্রুবক অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, এবার কোশ্চেনে বলে দেওয়া আছে প্রদত্ত ওয়াই সমান দেওয়া আছে টু এ আর এক্স সমান দেওয়া আছে এ, তো এই মানগুলো যদি এখানে বসায় তাহলে হয়ে যাবে এক্স জায়গায় এ বসালাম আর কে
वाइर जगह बस टू ए होल स्कोर एखान हो जाए ए समान हो जाए टू एर होल स्कोर मान हो जाए फोर ए स्कोर के तेल एखान के एर मान जो बार करी फोर स्कोर टाइम तलाय चले आस फोर ए स्कोर तर मैंने के समान बड़ी जाए एक संगे एक केटे जाए वन बोर ए के समान बड़ी गलो वन बोर ए এবার এই কে এর মানটা যদি এইখানে বসিয়ে দিই এই সমীকরণটায় তাহলে অতএব এক্স সমান হয়ে যাবে কে এর জায়গায় যদি এই মানটা বসাই তাহলে ওয়ান বাই ফোর এ আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার তাহলে এইটাও সম্পর্ক হতে পারে বা একটু যদি কায়দা করে লিখি তাহলে ফোর এটা এদের গুণ হয়ে যাবে তাহলে ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স এইটা হয়ে যাবে সম্পর্ক এক্স ও ওয়াইয়ের মধ্যে এবার সতেরো থেকে দুইয়ের কোশ্চেন এক্স অনুপাত ওয়াই ওয়াই সমানুপাত জেড এবং জেড সমানুপাত এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করি এই যে অঙ্কটা আমি করাবো না এই অঙ্কটা আমাদের ভেদের যে সেকেন্ড ভিডিওতে এইখানে করা হয়েছে এই পাঁচের দাগের চারের কোশ্চেনটা আর এই কোশ্চেনটা একই কোশ্চেন তাই এটা করাবো না সেকেন্ড ভিডিও গিয়ে সেখানে আপনারা দেখে নিতে পারেন এরপরে চার নম্বর কোশ্চেন এক্স অনুপাত ওয়াই জেড এবং ওয়াই অনুপাত জেড এক্স হলে দেখায় যে জেড একটি অশূন্য ভেদ ধ্রুবক তাহলে কোশ্চেনে দেওয়া আছে চার নম্বর কোশ্চেনটা এক্স অনুপাত ওয়াই জেড দেওয়া আছে আর একটা জিনিস দেওয়া আছে ওয়াই অনুপাত জেড এক্স তাহলে এইখান থেকে আমরা সমানুপাতটা তুলতে হলে এক্স সমান কে ওয়ান ওয়াই জেড আর এখান থেকে সমানুপাতটা তুলতে হলে ওয়াই সমান এটা সমানুপাত দেওয়া আছে ওয়াই সমান হয়ে যাবে কে টু জেড এক্স এটা এক নম্বর দিলাম এটা দু নম্বর দিলাম আর এখানে লিখতে হবে কে ওয়ানটা আর কে টুটা অশূন্য ধ্রুবক এটা লিখে দিতে হবে এবার এই যে ওয়াইয়ের মানটা এটা প্রথম সমীকরণটায় বসিয়ে দেবো তাহলে এক থেকে পাই তাহলে এখানে আছে এক্স সমান কে ওয়ান ওয়াই জেড আছে তাহলে এইখানে যদি ওয়াইয়ের মানটা বসিয়ে দিই তাহলে এখানটা হয়ে যাবে কে ওয়ান আছে ওয়াইয়ের মানটা হয়ে যাবে কে টু জেড এক্স আর এখানে জেড একটা আছে তাহলে এক্স সমান হয়ে যাবে কে ওয়ান কে টু এক্স জেড স্কোয়ার মানে একটা এক্সের সঙ্গে একটা এক্স কেটে গেলে তাহলে ওয়ান সমান কে ওয়ান কে টু জেড স্কোয়ার এইটা হয়ে যাবে তাহলে এখান থেকে জেড স্কোয়ার সমান হয়ে যাবে কে ওয়ান কে টুটা তলায় চলে আসবে ওয়ান বাই কে ওয়ান কে টু তাহলে জেডের মান হয়ে যাবে ওয়ান বাই স্কোয়ারটা উঠে গেলে এদিকে রুট হয়ে যাবে কে ওয়ান কে টু তাহলে এইটা একটা যেহেতু অশূন্য ধ্রুবক অশূন্য ধ্রুবক তাহলে ওইটাই প্রমাণ করতে দিয়েছে যে জেড হলো একটা অশূন্য ধ্রুবক এটা প্রমাণ হয়ে গেল এটি এই ভিডিওর শেষ প্রশ্ন ভিডিও শেষ করার আগে বলে রাখি চ্যানেলে যদি কেউ নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কীভাবে লাইক কমেন্ট এবং শেয়ার করতে হয় কীভাবে সাপোর্ট করতে হয় সেটা তো আপনারা সকলেই জানেন অবশ্যই করবেন আমি জানি যদি বি সমানুপাত এ কিউ হয় এবং এ এর বৃদ্ধি টু ইস টু থ্রি অনুপাতে হয় তাহলে বি এর বৃদ্ধি কী অনুপাতে হয় তা নির্ণয় করি তাহলে এইটা বলে দেওয়া আছে আর বলে দেওয়া আছে এটা টু ইস টু থ্রি অনুপাতে বৃদ্ধি হয়েছে তাহলে বিটা কী অনুপাতে বৃদ্ধি হবে কোশ্চেনে দেওয়া হয়েছে বি সমানুপাত এ কিউ দেওয়া আছে অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে বি এর বৃদ্ধি এ এর বৃদ্ধির ঘনের সঙ্গে সরল ভেদে আছে এখান থেকে বোঝা যাচ্ছে যে বি সমানুপাতে এ কিউ যেহেতু আছে তাহলে বি এর বৃদ্ধি যা হবে এর ঘনের বৃদ্ধির সঙ্গে সরল ভেদ আছে তাহলে আমরা জানি যেহেতু এর বৃদ্ধি টু ইস টু থ্রি অনুপাতে এটা কোশ্চেনে বলেই দিয়েছে এর বৃদ্ধি হচ্ছে টু ইস টু থ্রি অনুপাতে তাহলে অর্থাৎ বি এর বৃদ্ধি কী অনুপাতে হবে বি এর বৃদ্ধি হবে তাহলে এটা টু এর কিউ হয়ে যাবে আর এটা থ্রি কিউ হয়ে যাবে মানে টু এর কিউ মানে এইট ইস টু
27 তাহলে 8:27 অনুপাতে b এর বৃদ্ধি হবে এটাই এই কোশ্চেনের সঠিক উত্তর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর নতুন থাকলে সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করুন থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য